আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি কালকে রাত্রে বাজারে গিয়েছিলাম আমার সুন্দরী বুলবুলির জন্য একটা পার্টনার আনতে। রাতে গিয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারি নাই। এখানে ওর পার্টনার ভিতরে বসে আছে আর ও এখানে আসে বসে রয়েছে। তাছাড়াও আমার চাচাতো ভাই এক জোড়া কবুতর পছন্দ হয়েছে, কালকে বাজারে গিয়ে এখান থেকে নিয়ে আসছে। ওর রাখার জায়গা নাই, তাই আমাকে দিয়েছে রাখার জন্য। ও বলতেছে ও সেট আপ করে আমার থেকে কবুতর গুলা নিয়ে যাবে। কালকে রাত্রে আনছি, তাই নতুন, ওই জন্য ছাড়তেছি না। দেখি কিছুক্ষণের জন্য বের করে দিই, তারপর আবার ঢুকাই ফেলবো। বের করে দিবার পর ওরা তো অনেক খুশি, আর ধরতেও পারতেছি না, চলে যাইতে চাইতেছে। ভিতরে ঢুকাই দিব এখন, কারণ কিছুদিন আগে আমার এক জোড়া কবুতর কে জানে নিয়ে গেছে, আর ওগুলো এখনো পাই নাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন।